ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ভিডিওতে দেখব আমরা উইন্ডোজ দেওয়ার পর কিভাবে আপনার ল্যাপটপের ব্রাইটনেস কমাবেন বা বাড়াবেন। তো আমরা দেখব আমাদের উইন্ডোজ দেওয়ার পরে ব্রাইটনেস বাড়তেছে বা কমতেছে কিনা। তা দেখার জন্য আমাদের যেতে হবে সেটিংসে। তো আমাদের সার্চ প্যানেলে গিয়ে সেটিংস লিখে সেটিংসের উপর ক্লিক করব। তাহলে আমরা একটি সেটিংয়ের পেজ দেখতে পাবো। উইন্ডোজ সেটিংয়ের পেজের সিস্টেম যে অপশনটি আছে সিস্টেমের উপর ক্লিক করব। সিস্টেম ক্লিক করার পরে ডিসপ্লে একটি অপশন আছে, এই অপশনের উপর নিচেই দেখবেন যে ব্রাইটনেস এবং কালার। ব্রাইটনেস অ্যান্ড কালার যদি আমি বাড়াই বা কমাই তাহলে কিন্তু আমার ডিসপ্লে যে ব্রাইটনেস সেটা বাড়তেছে বা কমতেছে না। তো এটা আরেকটা পদ্ধতিতে দেখা যায়, যেটা ল্যাপটপের ব্যাটারি আইকনের উপর রাইট ক্লিক করার পরে উইন্ডোজ মোবিলিটি সেন্টার পাওয়ার অপশন, এই দুটার মাধ্যমে। তো উইন্ডোজ মোবিলিটি সেন্টারে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে ব্রাইটনেস অপশন। ব্রাইটনেস যদি বাড়াই বা কমাই তাহলে কিন্তু ব্রাইটনেস বাড়তেছে বা কমতেছে না। তো এখন আমরা যদি এই ব্রাইটনেস বাড়ানো কমানোর অপশনটি চালু করতে চাই তাহলে আমাদেরকে এই যে গ্রাফিক্স আছে সেটা আপডেট করতে হবে। তো গ্রাফিক্সটা যদি আপডেট করতে চাই, দেখেন এখানে আমি কোনো গ্রাফিক্সের অপশন নাই, অর্থাৎ ডিসপ্লের উপর যদি রাইট ক্লিক করি তাহলে কোনো গ্রাফিক্সের অপশন নাই। গ্রাফিক্সের অপশন চালু করার জন্য বা আপডেট দেওয়ার জন্য আমার দিস পিসির ম্যানেজে যেতে হবে। তো দিস পিসির উপর রাইট ক্লিক করে ম্যানেজে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন ডিভাইস ম্যানেজার, কম্পিউটার ম্যানেজমেন্ট লোকালের নিচেই সেটি ডিভাইস ম্যানেজার। তো আমি ডিভাইস ম্যানেজার উপর ক্লিক করলাম। ডিভাইস ম্যানেজারের ক্লিক করার পরে দেখতে পাবেন ডিসপ্লে অ্যাডাপ্টার একটি অপশন আছে। তো ডিসপ্লে অ্যাডাপ্টারের বাম পাশে এক্সপ্যান্ড আইকনে ক্লিক করলাম, করার পরে মাইক্রোসফট বেসিক ডিসপ্লে অ্যাডাপ্টার এই অপশনটি দেখতে পাচ্ছেন। এই অপশনটি রাইট ক্লিক করলে দেখতে পাবেন এখানে আপডেট ড্রাইভার, ডিসেবল ডিভাইস, আনইনস্টল ডিভাইস আছে। তো আমি এখন আপডেট দিব। আপডেট দেওয়ার জন্য আমার প্রথমত প্রয়োজন একটি সক্রিয় ইন্টারনেট কানেকশান। তো আমি আমার এখানে ইন্টারনেট কানেকশন দিয়ে নিচ্ছি। আপনারা মনে রাখবেন অবশ্যই কিন্তু ইন্টারনেট কানেকশন লাগবে। ওকে, আমার ইন্টারনেট কানেকশন হয়ে গেছে। এখন আমি আবার রাইট ক্লিক করি। রাইট ক্লিক করে আপডেট ড্রাইভার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে বলতেছে হাউ ডু ইউ ওয়ান্ট টু সার্চ ফর ড্রাইভার্স, আপনি কীভাবে এটা ড্রাইভার্সটা সার্চ করতে চান। আমি সার্চ অটোমেটিক্যালি দিব। অটোমেটিক্যালি ক্লিক করার পরে এখানে অনলাইন অটোমেটিক সার্চিং করবে। এখানে অনেকটা সময় নিতে পারে। দেখেন বন্ধুরা, ডাউনলোডিং হচ্ছে ড্রাইভারটা। ডাউনলোডিং ড্রাইভার্স এটা হতে একটু সময় লাগে। ডাউনলোডিং হয়ে গেছে, এখন এটা ইনস্টলিং ড্রাইভার হচ্ছে। ওকে, আমার ইনস্টল উইন্ডোজ হ্যাজ সাকসেসফুলি আপডেটেড ইউর ড্রাইভার। সাকসেসফুলি আমার ড্রাইভার আপডেট হয়ে গেছে। দেখেন ইন্টেল এইচডিআর গ্রাফিক্স ফ্যামিলি। ওকে, আমি একটা ক্লোজ করে দিব। এখন আমি দেখব আমার ব্রাইটনেস বাড়তেছে বা কমতেছে কিনা। চলুন বন্ধুরা দেখা যাক। তো এটা একটা আপডেট দেওয়ার পর একটা রিস্টার্ট রেকর্ড চাই, অর্থাৎ আপনার আপডেট দেওয়া হয়ে গেলে আপনার ল্যাপটপটাকে একটা রিস্টার্ট দিয়ে নেবেন, তাহলে সেটা ভালো হবে। তো
আবার সার্চ প্যানেলে গিয়ে সেটিংস ক্লিক করি। সিস্টেমে যাওয়ার পরে সিস্টেমে ক্লিক করার পরে ডিসপ্লে ব্রাইটনেসে যান। দেখেন ব্রাইটনেস কিন্তু বাড়তেছে এবং কমতেছে। নাইস, সুন্দর, আমার হয়ে গেছে। অর্থাৎ আমার গ্রাফিক্স যে আপডেট হয়ে গেলেই কিন্তু আমার ব্রাইটনেস যে প্রবলেম সেটা কিন্তু সলভ হয়ে যাবে। তো আমি আর একটা পদ্ধতি আছে, যেটা ব্যাটারি আইকনের উপর রাইট ক্লিক, উইন্ডোজ মোবাইলিটি সেন্টার, এখানে গিয়েও দেখতে পারবেন সেম একই, অর্থাৎ বাড়তেছে বা কমতেছে। থ্যাংক ইউ বন্ধুরা আমার আজকের ভিডিওটা দেখার জন্য।